নমস্কার প্রিয় ছাগল খামারি বন্ধুরা, ন্যাচারাল বিউটি গোবিন্দ নায়ক চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটিতে আমি বলবো আমাদের ছাগলের সর্দি এবং কাশি হলে আমি কোনো প্রকার ওষুধ ব্যবহার করি না, শুধুমাত্র ঘরোয়া কয়েকটি উপাদান ব্যবহার করেই আমি তাদেরকে সম্পূর্ণভাবে সুস্থ করে তুলি। এই অভিজ্ঞতায় আমার বন্ধুদের সঙ্গে আমি আজ ভাগাভাগি করে নেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাই শুরু করছি আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ঘরোয়া কিছু উপাদান ব্যবহার করেই ছাগলের কিভাবে সর্দি এবং কাশি থেকে মুক্তি পাওয়া যায়। আমার হাতে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে কাঁচা রসুন। আমাদের ব্রিডারটার কয়েকদিন থেকে দেখছি সর্দি এবং ছাগলটি খুব খুব করে অল্প অল্প কাশছে, তাই আমি ভাবলাম আমাদের ছাগলটিকে কাঁচা রসুন আমি খাইয়ে দিই। আমি আমাদের ছাগলগুলোর সর্দি এবং কাশি হলে কাঁচা রসুন কোনো পাতার সঙ্গে দিয়ে ছাগলকে খাইয়ে দিই। একটি 15 কেজি বা তার বেশি ওজনের ছাগলের জন্য 3 থেকে 4টি রসুনের কোয়া নিতে হবে। সেই রসুনের কোয়াগুলো কোনো পাতার সাথে দিয়ে ছাগলকে খাইয়ে দিতে হবে। নিয়মিতভাবে 7 দিন বিকালবেলা এরকমভাবে ছাগলকে খাইয়ে দিলে ছাগলের কাশি এবং সর্দি থেকে ছাগলটি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। আমাদের ছাগলের কাশি এবং সর্দি হলে আমি কোনো ওষুধ ব্যবহার না করে এরকম রসুন, কাঁচা রসুন ছাগলকে খাইয়ে দিই। এরকমভাবে না খাওয়াতে পারলেও যদি কাঁচা রসুনটি থেতো করে গরম জলের সাথে দিয়ে সেই গরম জলটি 5 ml করে প্রতিদিন বিকালবেলায় ছাগলটিকে খাওয়ানো যায়, তাহলেও সেই ছাগলটির সর্দি এবং কাশি থেকে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠবে। প্রাচীনকালে আয়ুর্বেদ শাস্ত্রে রসুনকে ঔষধি গুণসম্পন্ন উপাদান হিসাবে ব্যবহার করত। রসুনে রয়েছে অ্যালিসিন নামে এক ধরনের উপাদান যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া এছাড়া রসুনে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাস কিছু উপাদান, যা ভাইরাস গঠিত বিভিন্ন রোগের হাত থেকেও প্রাণীকে রক্ষা করে। শীতকালে রসুন খাওয়ালে নিয়মিতভাবে ছাগলকে ঠান্ডাও লাগবে না এবং আগে থেকে এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে। এছাড়া রসুন খাওয়াতে পারলে ছাগলের যে কোনো ভাইরাস গঠিত রোগের হাত থেকেও ছাগল রক্ষা পাবে। আমাদের ছাগলগুলোকে ঠান্ডা লাগলে আমি নিয়মিতভাবে 7 দিন রসুন খাইয়ে দিই। তবে মনে রাখতে হবে, রসুন যেহেতু একটি ওষুধি গুণসম্পন্ন উপাদান, তাই বেশি খাওয়ালে ছাগলের কিছু অসুবিধাও হতে পারে। যেমন বেশি রসুন খাওয়ালে ছাগলটির অ্যালার্জি হয়ে যেতে পারে, বেশি রসুন খাওয়ালে ছাগলটি পাতলা পায়খানা করে। তাই 3 থেকে 4 কোয়া রসুন একটি প্রাপ্তবয়স্ক ছাগল অর্থাৎ 15 কেজি বা তার বেশি ওজনের ছাগলের জন্যই যথেষ্ট। এর চাইতে বেশি কিন্তু খাওয়ানো যাবে না। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জয় কৃষাণ।